ডক্টর অয় এ হেলথ নলেজ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। এটি একটি স্বাস্থ্য বিষয়ক চ্যানেল। এই চ্যানেলে রোগ ও তার পরিচয় এবং মেডিসিন ও তার বিস্তারিত ব্যবহার নিয়ে আলোচনা করা হয়ে থাকে। তাহলে আজকে যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে সলভিন এলএস সিরাপ। এই সলভিন এলএস সিরাপ কোন কোন সমস্যাগুলি অর্থাৎ কোন কোন লক্ষণগুলি বা কোন কোন রোগে ব্যবহার করা হয়ে থাকে তা নিয়েই আজকের এই বিস্তারিত আলোচনা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রাখছি। চলুন তাহলে শুরু করা যাক। এই সলভিন এলএস সিরাপ প্রথমত যে রোগে ব্যবহার করা হয়ে থাকে তা হচ্ছে ব্রঙ্কাইটিস। আমাদের শরীরে বা অর্থাৎ শ্বাসযন্ত্রে যখন জীবাণু দূষণ হয়ে শ্বাসযন্ত্রের অনেক ধরনের সমস্যা যেমন সর্দি, কাশি এইসব ধরনের সমস্যার সাথে সাথে গলায় ব্যথা হওয়া, কাশি দিনে দিন বাড়তে থাকা, তার সাথে সাথে বুকে চাপ বোধ হওয়া, গলার মধ্যে অর্থাৎ গলার যে শ্বাসনালী সেই শ্বাসনালীর মধ্যে ঘড়ঘড় করে আওয়াজ হওয়া, অনেক সময় কাশতে কাশতে শ্বাসকষ্টের মতো সমস্যার সৃষ্টি হতে গেলেও এই সলভিন এলএস সিরাপ ব্যবহার করা হয়ে থাকে। এবার পরবর্তী রোগটি হচ্ছে যাকে আমরা নিউমোনিয়া রোগ হিসাবে জেনে থাকি। তাহলে এই নিউমোনিয়া রোগে যেসব সমস্যাগুলি লক্ষ্য করা যায় অর্থাৎ যেসব সমস্যাগুলি লক্ষ্য করলে এই মেডিসিন ব্যবহার করা হয় তা দেখে নেওয়া যাক। প্রথমত খুব কষ্টকর অর্থাৎ কষ্টকর যেটাকে আমরা বলে থাকি সেই কষ্টকর কাশি হওয়া, তার সাথে কাফ অর্থাৎ যেটা কফ সেই কফ গাঢ় হয়ে যাওয়া অর্থাৎ গাঢ় হয়ে কফ বের হওয়া, শ্বাস প্রশ্বাসের হার অনেক সময় বেড়ে গিয়ে থাকে অর্থাৎ ঘন ঘন শ্বাস প্রশ্বাস নিতে হয়, তার সাথে সাথে চোখ মুখ নীল আকার ধারণ করে থাকে, বুকের মধ্যে একটা আওয়াজ অর্থাৎ ঘড় ঘড় আওয়াজ বা সাঁই সাঁই শব্দ এই ধরনের শব্দগুলি শুনতে পাওয়া যায়। তখন এই সব সমস্যাগুলি দেখলে অর্থাৎ বুকের সেই কাপকে বাইরে বের করার জন্যেও এই মেডিসিন অর্থাৎ সলভিন এলএস সিরাপ ব্যবহার করা হয়ে থাকে। এবার পরবর্তী রোগটি সম্বন্ধে দেখে নেওয়া যাক। পরবর্তী রোগটি হচ্ছে হাঁপানি, যাকে আমরা অ্যাজমা বলে থাকি। তাহলে এই অ্যাজমা রোগের লক্ষণগুলি দেখে নেওয়া যাক। এই অ্যাজমা রোগে প্রচণ্ড হারে শ্বাসকষ্ট হতে থাকে অর্থাৎ আমাদের ফুসফুসে ঠিকমতো বায়ু চলাফেরা করতে না পারায় অর্থাৎ না যাওয়ার কারণে বা ঠিকমতো না পৌঁছানোর কারণে এই শ্বাসকষ্টের উদ্রেক হয়ে থাকে অর্থাৎ এই হাঁপানি রোগের সৃষ্টি হয়ে থাকে। তাহলে এই হাঁপানি রোগের ফলে যেসব সমস্যাগুলি লক্ষ্য করা যায় তা হচ্ছে ঘন ঘন শ্বাস প্রশ্বাস নেওয়া, তার সাথে গলার কাছে আওয়াজ হওয়া অর্থাৎ ঘড় ঘড় বা সাঁই সাঁই করে গলার কাছে আওয়াজ হওয়া, এছাড়াও বুকে ব্যথা যন্ত্রণার সৃষ্টি হওয়া অর্থাৎ কাশতে কাশতে হাঁপানির সৃষ্টি হওয়া, এই সব ধরনের সমস্যাগুলি দেখলে অনেক সময় এই বুকের কফকে বাইরে বের করার জন্যেও এই সলভিন এলএস সিরাপ ব্যবহার করা হয়ে থাকে। এই মেডিসিন তরল প্রকারের কাশি অর্থাৎ তরল প্রকারের ঠান্ডা বা কফ যদি বসে থাকে তাহলে এই মেডিসিন ব্যবহার করা হয়ে থাকে। এই মেডিসিন ব্যবহারের পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ গ্রহণ করিবেন, কারণ রোগের অবস্থার উপর নির্ভর করে ওষুধের ডোজ নির্বাচন হয়ে থাকে। দেখা হবে আবার অন্য কোনো নতুন একটি ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নিতে ভুলবেন না। ধন্যবাদ।